হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ। দোয়া করি বর্তমান যে একটা সময় আসছে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক সবাইকে। তো আজকে আমি একটা রেসিপি শেয়ার করব, আর এইটা আসলে কমন একটা রেসিপি। সো আমি এই জন্য শেয়ার করছি, এইটা হচ্ছে যে টার্কির মাংস আমি কিভাবে রান্না করব, এইটাকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যে স্টাইলে রান্না করি, এটা তো চিকেনের মতনই, বাট অন্য একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করব, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কি কি লাগবে। এই তো আমি চিকেনটাকে ধুয়ে ক্লিন করে রেখেছি, আর মাঝে মধ্যে একটু স্কিন রেখেছি। এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর তেল তো লাগবেই, লবণ তো লাগবেই। আর এখানে আমি গোটা গরম মশলা, দালচিনি, এলাচি, স্টার এলাচি, আর তেজপাতা, এই যে বড় একটা এলাচ আছে ওইটাও একটা নিয়েছি। এই আর কি। আর গুঁড়া মশলার মধ্যে তো মাংসর মধ্যে যা যা মশলা দেওয়া হয় তাই লাগবে। তো আমি যে টার্কি এনেছিলাম, তো টার্কিটা কেটে 3 ভাগ করেছি, 3টা প্যাকেট করেছি। একদিনে তো রান্না করলে এতগুলো মাংস, অনেক মাংস হয়েছে, এতগুলো মাংস খাওয়া যাবে না। তো আমি 3টা প্যাকেট করে আজকে একটা প্যাকেট রান্না করতেছি। এই তো আমি একটা হাঁড়িতে 1/2 কাপের মতন আমি তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হওয়ার পরে আমি এইখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা প্রথমে আমি রসুনের পেস্টটা দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে তারপরে আমি এই আদাটা দিয়ে দিব। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এখানে আমি গোটা সব গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু 1 মিনিটের মতন ভেজে আমি আবার পেঁয়াজটা দিয়ে দেব। এই তো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে লবণ দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করে আমি মাংসটা দিয়ে দেব। তারপরে আমি গুঁড়া মশলা অ্যাড করব, এই আর কি। তো একদম রান্না করতে এইটা তেমন কোনো না, চিকেনের মতনই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এইটা কিন্তু রান্না করে খেতেও কিন্তু ভালোই লাগে। আমরা তো ওভেনে দিয়ে টার্কি করে খাই, বাট রান্না করে খেতেও কিন্তু এই মাংসটা ভালোই লাগে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি 2-3 মিনিটের মতন একটা লিড দিয়ে ডেকে দিলাম। 2-3 মিনিট আমি জাল করে নেব, তারপরে আমি মাংসটা দিয়ে দেব। এই তো আমার 2-3 মিনিট জাল করা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি 5 মিনিটের মতো জাল করে নেব, তারপরে আমি গুঁড়া মশলাটা অ্যাড করব। তো এই তো আমি 5 মিনিট জাল করার পরে এখন আমি 1 চা চামচ ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করব। এই তো আমি গুঁড়া মশলা মধ্যে হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার আর কারি পাউডার নিলাম। তো এইখানে আমি আর আন্দাজটা বললাম না, আমি একটু 4 চামচ করে করে দিয়েছি। তো এখানে তো আমার মাংস একটু বেশি আছে, তো আন্দাজটা বললাম না, যে যতটুকু রান্না করবে ওই পরিমাণে দিবেন। তো আমি কি কি মশলা দিলাম এইটাই বললাম। তো আমার পেঁয়াজটাও দেখুন তো কিভাবে গলে আসছে। আমি 5 মিনিট জাল করার পরে এখন আমি মশলাটা দিয়ে আরও একটু সময় আমি কষিয়ে নেব। তারপরে আমি সামান্য জুল অ্যাড করব। বেশি জুলও দিব না, একটু মাখা মাখা বোনা বোনা টাইপের সামান্য একটু জল দিব। তো এখন আমি আরও 5-7 মিনিট কুক করে নেব। তো 5-7 মিনিট জাল করার পরে দেখুন তো আমি এখন সামান্য জুল অ্যাড করে দিচ্ছি। আমি চাচ্ছি যে সামান্য একটু মাখা মাখা টাইপের হোক, একদম যে ড্রাই ড্রাই বোনা এইরকম চাচ্ছি না, যেহেতু বাচ্চারাও খাবে। এই তো আমি জুলটা দিয়ে আমি জাল করে নিয়েছি, আমি ধনেপাতাও দিয়েছি, এগুলো আর ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এই তো আমার চিকেনটা ফাইনালি হয়ে গেছে। ফাইনাল লুক দেখেন তো, অনেক মজার। কেউ যদি টার্কি এভাবে রান্না করে না খেয়ে থাকেন তো খেতে পারেন, ভালোই লাগে। তো
তো আজকের মতো আমার ভিডিওটা ওখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো সবার সামনে। আল্লাহ হাফিজ।